বাড়িতে একটি মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করা হয়েছে। আমাদের ভাবি আছেন রান্নার দায়িত্বে আছেন, রান্না বান্না চলতেছে। আমরা খাবার সময় আবার আসবো, আর বাকি কথা তাহলে তারপরে হবে। আপনার এই ভিডিও ইউটিউব থেকে যে 50% আমরা পাবো। আপনার বক্তব্য বলেন। এই দেবাশিস দা, আপনার বক্তব্য বলেন। বক্তব্য নাই বলেন। অনেক টেনশনে আছি আমরা। হ্যাঁ, বাকিটুকু বলেন। কিসের? এই বনভোজন সম্পর্কে বাকিটুকু বলেন। না, আর কোনো বক্তব্য নাই। আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। ঠিক আছে, আগে প্রোগ্রামটা সাকসেসফুল হোক, তারপরে আমরা বিস্তারিত জানাবো আপনাদেরকে। ঠিক আছে। সার্বিক তত্ত্বাবধানে আছেন ভাবি, আর ভাবি বক্তব্য বলেন। দোয়া করেন যেন মজা হয়। ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা। অথচ মুরগিগুলো একবারই জবাই হয়েছিল। ব্যবস্থা করা তো বড় কথা না ম্যাডাম, এটা যাবে কোন? হ্যাঁ ভাই, খালি আটা হলো রাখা হইছিল, ফলে হইছে না। আমরা নিজে দেখো আমি কইলো প্যাকেট সবটা লেগে চলছে। ওখানে তো কইরা আমি না কইলা প্যাকেট সবটা আমি নিজে আমি না ডেস্ক চেক করি। ও রোজা আটা আমি নিজে লইয়া গেছি। ও তো আটা ভাই খুঁজতে বিয়া করছেন, মিস্টেক করছেন। ইয়া আল্লাহ আল্লাহ, দেখতে কত জায়গা আমি নাহি কাট ডেস্ক খুঁজিয়া মধ্যে গেলাম না কি করি পড়া। আটা পাওয়া গেছে নি? আটা পাওয়া যাইব না, আমরা সবে দেখলাম আটা আছে। আচ্ছা, আটা বাদ দিয়ে প বসিয়ে দেন। কি? আ বাদ দিয়ে প বসিয়ে দেন। তা প বসিয়ে দেন। ও প আপা আয়ের জায়গায় প বসান, আটার জায়গায় প বসিয়ে দেন। আ বদলে প বসান। সাইড করে ঢেকে দেন। এটা সাইড করে ঢেকে দেন। এটা পরে ওইটা আগে আমি আটা ভালো হয়েছে। এটা কি লেবু? দেখি ভাবি। দেখেন দেখেন দেখতে থাকেন, আর না দেখলে ওই অসুবিধা নাই। আরে আমার যে কষ্ট দিবেন বুঝছেন না। আর একটু দোয়া করে দেন, চলাইয়ে দাও। আমি কইতাম হলো গিয়া বাজার করে নিতাম বাজার থেকে। তারা তো বলে যে না একবারে টেস্ট কাটটাকে যেগুন আমি দেবো আনতাম। পরে আপনি কই খেতে গেলেন? হ্যাঁ খেতে গেলেন? না খেতে না। বাজার থেকে বাজার না করিয়া খেতে গেলেন। টাটকার জন্য তো একটু কষ্ট হয়। আপনি বসেন, অসুবিধা নাই। আপনি একটু বসেন, কষ্ট হয়ে যাবে আর কি করবেন। না, আমরা বেশি সময় নাই, চলে যাব। কষ্ট হয়ে যাবে, দুপুরে খাওয়ার পরে সবাই চলে যাবে, কেউ থাকবে না এখানে। আমরা খাওয়ার পরে চলে যাব। আজকে আমরা 3টায় খাবো, 3টায়। 3টা না 5টাও বসতে পারে। সাইদ ভাইয়া, জি আপনার কোনো বক্তব্য? জি আজকে ম্যাডাম এত কষ্ট করতেছেন, ম্যাডাম অথবা রুহুল আমিন গতকাল 3 দিন যাবত কষ্ট করতেছেন। আপনি এদিকে আসেন, ওই এই যে স্যার আসছেন দেখতে, আপনারা আসছেন দেখতে। সাইদ ভাই আপনি বলছেন দেখতে, আমি কালকে রাত্রে থেকে এখানে ছিলাম। স্যার কালকে রাত থেকে আসছিলেন এখানে। কালকে রাত্রে থেকে এই যে দেখতেছেন উনি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। রহমত বরকত আল্লাহ দান করুক। আর আচ্ছা। ঠান্ডার দিন খাইতে খুব ভালো লাগবে। আচ্ছা খাইতে ভাই, খুব রুচিসম্মত হবে আজকে। আটা নেন। এই আটা তো এখানে তো। আচ্ছা, এই যে উনি দেখলেন গত রাত্রে থেকে, এই দেখতে দেখতেই কি বৃষ্টি আসলো? বৃষ্টি আসলে রহমতের বৃষ্টি। রহমতের বৃষ্টি। আচ্ছা রুচি হবে আজকে বেশি। আচ্ছা, আর তাইলে কাজ করতেছেন, আরাম পাইতেছেন কাজ এটা করে। কিন্তু আমাদের হেড বাবুর্চির একটা একটা ট্রিক্স। যাতে যাতে রান্না হইতে যাতে দেরি হয়, কারণ রান্না দেরি হইতে মানুষজন বেশি ক্ষুধার্ত হবে, তখন উনি যাই রান্না করুক না কেন ওইটা টেস্টি না, লাগবে। এটা অন্যটাও হইতে পারে। সেটা হচ্ছে যে প্রাকৃতিক পানির ব্যবহার করতেছেন উনি, হ্যাঁ। একদম আল্লাহর প্রদত্ত পানি আল্লাহ সরাসরি। প্রদত্ত রহমতের পানি। হ্যাঁ, আর কোনো মাধ্যম নাই, সোজা আল্লাহ ঢেলে দিছে আর উনি ঢেলে দিয়েছেন। হ্যাঁ, কালকে রাত্রে গেছি 10টা 10:30 বাজে হ্যাঁ রাত্রেবেলা এখান থেকে। আমার যাইতে সময় অনেক ভয় লাগছে, কারণ আমার হেডলাইটটা ঠিক মতো কাজ করতেছিল না মোটরসাইকেলের। আচ্ছা, এবং রাস্তাটা বেশ ফাঁকা ছিল ওই টাইমটাতে। আচ্ছা, তো এই যে আজকে যে আপনি সবজি কিনলেন, সবজির বাজার কেমন সেটা বলেন। সবজির বাজার ভালো, সবজির বাজার ভিজা, হ্যাঁ। অনেক কাদা, Good. দাম ঠিক আছে সবকিছু। আচ্ছা, সকালে আনার সময়
তার মানে আপনি কাঁচা বাজারে গেছেন, মাটির সুধা গন্ধ পাইছেন, এই তো? বাঙালি আনার একটা গন্ধ ছিল। মাটির সুদা পাইলে ভালো হইতো, কিন্তু গন্ধটা ছিল হচ্ছে ময়লা কাদা ড্রেন এর পানি টানি সবকিছু মিলে একাকার ছিল। আচ্ছা, ঠিক আছে। আরেকজন হোস্ট ডক্টর এমজেড আশরাফ হোসেন, লাইভ। আজকের এই যে মধ্যাহ্ন ভোজন, আমরা যে মধ্যাহ্ন ভোজনে নিমন্ত্রণ পাইছি, যারা আপনারা হোস্ট, কিছু বলেন আজকে। আমরা যখন খাইমু আর কি তখন কই মনে কিলা টেস্ট হইব। হ্যাঁ, মানুষ বেশি না আসাটাই ভালো এখানে। হ্যাঁ, কম মানুষ আসা ভালো। কি বললেন ভাবি? বুঝি না। কম। এখানে হচ্ছে চাল সেট করতেছে। আচ্ছা, আর কাইকে এখানে মিস আছে। ম্যাডাম শুনি নাই ভিডিও করব। আরে ভাই মূর্তি ছিল না। হ্যাঁ, ভিডিও দিলেন, এটা চ্যানেলে ছাড়ে দিন। না না অবশ্যই। আপনি বসে নিতে পারেন রিল্যাক্সের সাথে। না মুখটা ঢোকো, মুখটা ঢোকো। ভালো রান্না। জি জি জি, আপনি একটু টেনশন নিয়ে এখানে একটু বসুন। ম্যাডামরা থ্যাংক ইউ দেওয়া উচিত। জি জি জি। আসসালামু আলাইকুম। 2 মিনিট 2 ভাবি মিনিট। কিছু করা লাগবে? স্যার থাকে নিচে কিছু করা লাগবে না। আচ্ছা স্যার কই? ক্লাসে কর্নার গুলি দিয়ে এই মাঝখান দিয়ে একটু বেশি দেন। মানুষ জিম করে, আর আমার মানুষ আমার মাসুল দেয়। আমার এখন জীবন নাই তো। জিম খারাপ মাসুল গা, জিম খারাপ মাসুল গা। কিতা দিয়া কিতা হইব, লাভ আছে কিচ্ছু? হ্যাঁ। আমরা ফুটি, আমরা কষ্ট করি না। লাভ হইলে এটাতে। না দেখি এটা তো লাভ। আল্লাহু আকবার। আজকাল করে এটা হলো মাসুল, এটা কোনো খাতির নাই। এটা হলো মাসুল। এই তখন আমরা দৌড়িয়ে দেখাই। না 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 ম্যাডাম দেখি তুমি উনারে নরম নরম কোনটা? শক্ত করবা। শক্ত। বাবু চিনি দাও আটাটা। আও ও ভাই এই আপনি আটাটা আপনি করেন তো, পরে পাতিলটা সেট বসবে না, ঝামেলা হবে। ম্যাডাম কোনো হেল্প লাগবে? জি না কি রকম তো? না না হ্যাঁ? নাই ভাই, না চুরি দাঁড়াই যাচ্ছে, চুরি। মুরগি জবাই রাখি কিটা দেয় ওদিকে হাড্ডি ভাঙিলা নি। বাঁধতো না। এটা জাস্ট এলো এই যে না আজ এটা পাইছি তো ইয়া। এটা শুধু হলো এই যে দাঁড় দোয়াটা। ভাই, রোজি ভাই। ভাই আমার হাত লাগে নানি, আমারে আবার দিছিলাম একটু শক্ত করিয়া। দাদা শক্ত ওই হইতো। বাইরে একটু রাস্তা দিলেন আমরা। আমি দেখাই দিলাম। না আর একটু তো বানি। তাই না, আমরা রাস্তা থেকে অনেক কষ্ট স্যার করি। আমি শুধু কই রান্দি বাবু তা না হলে সমস্যা নাই। আগুন ভিতরে রান্দি। কালকে রাত্রে ভাবি গেছেন কটার সময়? 10:30 হ্যাঁ 11:30 সাড়ে 11টা। আমরা একসাথে গেছি। না 11টাই বাজে। তখন 11টা বাজতে 8 ঘন্টা বাকি, আমরা ভাবি যখন যাই। 8 ঘন্টা বাকি না, 8 মিনিট বাকি। তাই না ভাবি? তখন 11টা বাজে নাই, 8 ঘন্টা বাকি ছিল। ভাবি তো এটা কি খাঁটি গাওয়া ঘি? হ্যাঁ হ্যাঁ জানি না ঘি, সেটা জানি, এটা কোনো সিজাপ নাই। না না, এটা গিটার খুবই ভালো। শুকনো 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 না, পরে পরে চালিয়ে দিব। আমরা সবকিছু নিজেদের দিচ্ছি। ওয়াও, মাংসটাও আমাদের নিজেদের। ওয়াও, শাবাশ। কোন জায়গা থেকে কাটলেন? এটা চালের জন্য রেডি। হ্যাঁ, চাল ঢালার পরে আরেকটা আমি চাল দিয়ে দিতে সেই জায়গায়। দিয়ে দেন চাল, দুইটা ধাপ বসবে, তারপরে এটা সেট করে এটা চলে যাবে। আলু বাখরা নাম। আলু বকরা, আলু বাকরা না বকরা, বকরা চিনলে হইছে। না, আপনি ঠিকমতো উচ্চারণ করবা। তে আপনি সিলেটি মাছ বাদে বাংলা মাছ। শব্দ করতে এত নরম করলে হবে এটা। বাবু দিয়ে করাইতে আমি না। একটু আটা রাখতে না। আমি তো পেটারে ঠান্ডা ডাক মারে। চলতেই আসুন। পানি দিয়া ভেজা, আর আমি মান দিও না ইলা। আমরা কিন্তু রুটির আমি বহুত তা করছি ওটা আল্লাহ দিলে। আপনি আইলা কিলা ও পাঁচটা এটা দিয়ে কি তৈব যেটা? ডাকনা ডাকা লাগবে। ঢাকনা, মানে এটা দিয়ে হইলো ঢাকনা দিয়ে ভাজা হবে। এটা ভাপে দেওয়ার লাগে, যাতে এটা ঠিক মতো ওই যে দম দেয়, হ্যাঁ, দমটা হ্যাঁ, ঠিক হয়, দমে, হ্যাঁ, দমের জন্য, যাতে এটা লিক করে না না ভাপটা। না, হ্যাঁ, একদমই লিক করবে না এটা। এত নরম করলে না। আচ্ছা ঠিক আছে, না ভাবি দেওয়ার পরে সেট হ্যাঁ সেট করাতে সমস্যা হয়ে যাবে। বাবুরসি জানেন ম্যাডাম, আমি আর শক্ত আমি করতাম তো বললাম বাবুর চিড়ে করতে। বাবুরসি আর নরম করাইছো। আমি তো বললে শক্ত করলাম না। আটাটা একটু রাইখে করতে আসি। ও বুঝিনি। এখন উস্তাদে দিলাম ওই চাকরি করতে ম্যাডাম। আচ্ছা উনি বসা দিবে দেন। ভাপে দেওয়ার লাগে, ঢাকনা দিয়ে যখন বইবা যাতে লিক না করে ভাপটা।
তুমি চাইলে একটা আলু বোখরা টেস্ট করতে পারো। দুলাল আমার জন্য একটু পানি আনো, হাত ধোবো। আমি টেস্ট করছি বলে সবাই যে টেস্ট করতে হবে এরকম কোনো কথা নেই। বুঝছি। সমস্যা এখানে না, সরি, মানে জাস্ট এটা টেস্ট না না দুপাইছি তো দুঃখ তো এটাই দেখো লাগিতে লাগি। আপনারা তো আসতে আমার না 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 একটু নিষেধ তো আজ থাকি না এটা আজ 10 বছর আগে নিষেধ। কেন আপনি জিম করছেন এখন তো তাহলে এটা নিষেধ বডি বিল্ডিং আপনার লাগান এটা মানে ইট পাথর বানাইবার লাগি না বুঝছেন। বুঝতে আন না একটা কাজ করতে হবে, সেটা একটা কয়লা আনতে হবে এটাই করে। এটা ইয়েতে করে কয়লা আনতে হবে। ভিতরে বাটি বসাইতে হবে, বড় বাটি। এটা এটার এটা মধ্যে করে একটু এটা- না জ্বলন্ত কয়লা না লাগবে। এটা ঢুকে আপনি ভিতরে দিবেন কি, ভিতরে কিসের উপর বসাবেন? ওই যে সসপ্যান আছে, ওই রকম কিছু একটার মধ্যে বসাইতে হবে, তাহলে স্মোকের ইয়েটা আসবে, ফ্লেভার ইয়েটা আসবে, জি প্রেগনেন্ট আসবে। ইয়ে দরকার না একটা, হ্যাঁ ভাবি এখন দরকার নেই জি এখন দরকার দিয়ে দেই। দিয়াতে এটা বন্ধ করে দিতে হবে। এটার মধ্যে বসে না করে যে কয়লা সাইডে পড়ে যায়, তাই না? হ্যাঁ পার যেন উঁচু থাকে। করবেন এটার মাঝে কয়লা দিলে না, কয়লা দিলে এটা ভিতরে স্মোকের প্রেগনেন্ট টাইপ জিনিসটা তো বুঝতে হবে। এটা লত নাই তো, এটা তো নাই, লত নাই তো, খালি লত ইউজ করলে তো এটা লত নাই তো, যে স্মোক যে টাইপ ভিতরে দিলে এগুলো লত নাই। না এগু ফিজিক্স আছে লসটা লয় কিতা করবো যে এইগু কতটুকু দিতে হয় না দিতে হয় না নিয়ে আপনার যে রুলস আছে না ল আছে ফিজিক্সের ল আছে না নিয়ে ওগু ঠিক মতো ফলো করা কি না করা সকান দেব বললো বুঝছেন নি। আপনি এখন বেশি স্মোক দিয়া মাঝে ফেডও নষ্ট করলেন যদি খাওয়াইয়া কে লয় দেখবো আইন এবং জীবন বুঝছেন? জীবনের সাথে আইন জড়িত। আইন শুধুমাত্র বেআইনের সাথে জড়িত, এত এত অপরাধ সংগঠিত হয় বলি আইনবিদরা দরকার। এই আইন আছে বলে আইন রাজীব আছে নাকি? দুলাল এই ঢাকনাটা দাও, এটা দিয়ে দাও। আমার ফোন কিটা এটা দয়া দো কাজ কইলাম তো ভাই, এটা দয়া দিতে কইলাম আমার এখানে কইলাম তো দয়া আনো না দাদারে তো কইরা রাজীবরে তো দেবাশিসদার নামও কিটা না হলো রাজীব আপনি জানেন না নি? জানি। খালি আমারে দেখান কিটা লাগিতে সুন্দর সুন্দর আমি তো এই লিঙ্ককে পাবি রে পাঠাই দিই, ওকে আপলোড দেবো বুঝছো নাই ফাইন যে মানে ইচ্ছা করছিল জানো নি আরে আপনারে না না ওই যে আমরা যে করলাম এটা প্রোগ্রাম আমার আগর ভিডিও একটা আছে, লিঙ্ক দিব মনে বনভোজনের ভিডিও অগ্র দিমু ডাউনলোড করিয়ে গো তাক করে দিও। ফাইন ফাইন তাইলে না না লাগিয়ে আমি তাইলে রাখি না লাগে দরজা রাখো, দুটো বড়ি। দরজা রাখো। দুলাল তুমি বইটা পাইছো না কোনোদিন? বইটা পাইছো না কোনোদিন? ভিডিও অফিস বাদ দিয়ে ভিডিও লাগিয়েছে ভিডিও করা কোনো সমস্যা নেই, কেন আমি অফিসের বাইরে নেই, ভাবি অফিসের বাইরে নেই আমি, না না আমি তো অফিসে, আমরা অফিসে, আমরা সবাই অফিসের ভিতরে। হ্যাঁ উত্তরজন রাস্তা দিয়ে যাওয়া আগে কন্টেন্ট দিল। আমরা তো অফিসে, মেন্টালিটি এখনো অফিসে। অফিসে এখন আমরা বাউন্ডারির বাইরে গেছি, অফিসের ভিতরে। অফিসের ভিতরে মানে কন্টেন্ট কেন এটা আমার কাজের মধ্যে মাঝখানে নিয়ে। আমারই অফিসের কিছু মানুষ হোস্ট হয়ে আমরা খাওয়াইবো, ওইটা তো দেখভাল করার দায়িত্ব কিন্তু আমার না, কোর্স আছে কিন্তু আপনি যে ভিডিও করার লাগে কারণ এটা হলো এটা করেন না। এটা হলো একটা দালিলিক প্রমাণ। যে আপনি কন্টেন্ট চালিয়েছে না আইলে গঞ্জন মজাই বনি জম্বনি আইলে গঞ্জন জম্বনি মজাই বনি আমি নাইলে জম্বু কিন্তু প্রাণবন্ত জীবন্ত কিংবদন্তি
ওবা নাহিদ দুই লাইন কবিতা হইল এই বিষয়ে আমি আকাশ আমি বাতাস কখনো আমি সর্বনাশ আমি ধরলে তোমার হাত ভোর পায় কালো রাত কেন তুমি কেন বুঝছো না কেউ যেন অস্বীকার করতে না পারে আমাদের কাছে প্রমাণ আছে যে আপনি ভিজিট করে গেছেন কালকে যে আমার কালকে জিজ্ঞেস করছিলাম স্যার রান্না তো বসাইছেন এই থেকে অনুমতি নিচ্ছেন কিনা পারমিশন পাইছেন কিনা তার এখানে না সব এখানে এটা তো এখানে হচ্ছে চাল আর মাংস এখানে আছে ভিতরে এটা হচ্ছে কাভার বুক বুঝছেন স্যার স্যার হেড বাবু আসছে না না চেক করতেছে ঠিক থাকে ওইটা হচ্ছে কাভার বুক মূল স্টোরি হচ্ছে এখানে আচ্ছা তো রান্না তো দেখি হয়েই গেছে জি ও আচ্ছা এটার মধ্যে চাল বসবে আর কি চাল বসে ওই যে আটা দিয়ে মুখ বন্ধ হয়ে পরে দমে যাবে স্যার এটা অনলাইনে যাবে সমস্যা নাই তো কোনটা এটা কোনো সমস্যা নেই ভাবি কয় ঘন্টা বসাইতে হবে ইয়েতে 1 ঘন্টা 40 মিনিট ইয়েতে তাহলে আমাদের অনেক সময় আছে হ্যাঁ অনেক সময় আছে 1 ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা 40 মিনিট ও আচ্ছা দুইটায় না একসাথে দুইটা বসবে না চুলা দুইটা হইলে আবার সেটা তো আপনার ইনশাআল্লাহ আমরা তার মানে 1 ঘন্টা 1 ঘন্টা তিনটার আগে শেষ হয়ে যাবে তাহলে আমরা একটু চানাচুর মুড়ি খেয়ে আসি হ্যাঁ আমরা একটু চানাচুর মুড়ি খেয়ে আসি ততক্ষণে মুড়ি খায় সানাসা খায় আমাদের গ্যাস্ট্রিক হইব সরি এত বড় সাহস খালি মুড়ি খাই মুড়ি এটা একটা অনেক বড় বিষয় তাই না বিশাল আয়োজনের দায়িত্ব না চারটেখানি কথা নেই আমাদের স্যার বৃষ্টিও জানা হয়ে গেছে নাহলে তো আমরা এখানে আর কিছু মানে বসার আয়োজন করতাম চেয়ার চেয়ার কিছু দিলে সবাই মিলে এনজয় করা যেত কিন্তু বৃষ্টি হওয়ার কারণে তো বাইরে বসাইতে পারতেছি না এরপরে গিয়ে আবার চাই করবে মানে কোন ডায়লগটা খাটিব আপনার ভিডিও লাগে সবটা আনকাট এটা আনকাট আনকাটে সব করে দেন তো সব না না আমি বলছি তো এই ভিডিও থেকে যে আয় আসবে সেটা 50% আমরা পাবো আচ্ছা এখান থেকে ইনকামও আসে হ্যাঁ ইনকাম আসে তো মাসে লাখ টাকার উপরে খান্তিদের ইনকাম আছে ভিডিও থেকে ইউটিউব থেকে যাক যদি এরকমই হইতো তাহলে মনে হয় যে এখানে বসে আমি চেয়ার গরম না করতাম না এটা তো ওইটা তো আপনার পার্ট টাইম মেট্রোতে তো আপনি পার্ট টাইম জব করেন আপনার তো মেইন তো আপনি ইউটিউবার মেন ইউটিউবার আমরা মার্শাল গুরু কতটা ওনার কবিতার বই থেকে যে রয়্যালটি আসে বছরে প্রায় লাখান লাখের উপরে তো দাদা কিটা করুন তো টাকা হ্যাঁ? সূত্রে একটা করুন আপনি কিছু দান করেন আমাদেরকে মানে আমি চিন্তা করো আমি কি করি ওইটাই প্রথম গবেষণার বিষয় স্যার কি বলেন না ঠিক হ্যাঁ? আছে এত টাকা আমি কি করি ওইটাই তো একটা গবেষণা গবেষণার বিষয় এটা ইনভেস্টিগেশনের বিষয় ও এইটা হচ্ছে লয়ার ভাষা এই ইয়ের একটা নাম্বার আছে না দুদকের একটা নাম্বার আছে না একটা ওই নাম্বারটা কল দিয়ে ওনারে এটা ইয়ে করে দিলে আর কি ওনার হিসাব বহির্ভূত আয় বা মানে অপ্রদর্শিত আয় কি কি আছে এগুলো একটু প্রদর্শিত আয়। ওইগুলা দেখাইতে হবে রিটার্নে যাই তো ঠিক মতো নাকি স্যার এইবারকার রিটার্নটা যদি আপনি করে দেন কাইন্ডলি হ্যাঁ স্যার অবশ্যই জি, এগুলো please, কিন্তু আপনার ট্যাক্সেবল আপনি যে যে এই জিনিসগুলো পাচ্ছেন এগুলো কিন্তু ট্যাক্সেবল মেধা সত্ত্বের কি হয় ট্যাক্স দিতে হয় হ্যাঁ হ্যাঁ কি বলে ও তাই Oh my god আপনার বাহির থেকে যে পৃথিবীতে বেশি ইনকাম তো ওই জায়গায় আউটসোর্সিং ব্রেইন হচ্ছে এমন একটা জিনিস না শ্রম সত্য যেটা কারাতে করি এটা তো শ্রম সত্য এটা তো মেধা সত্য না এটা ওইটা হচ্ছে শ্যাদবিন্দু সত্য আপনি যে সত্যই হোক আপনার আর্নিংস আসলেই সেটার উপরে ট্যাক্স দিতে হবে আচ্ছা। এটা যে ওয়ে থেকে আসে আপনি যতই ভাষা মানে শব্দ এগুলো চেঞ্জ করেন না কেন আইনের থেকে ফাঁকি দিতে পারবেন না আর স্যার বিজনেসের ভাষায় কিছু বলেন স্যার আইনের ভাষা তো আমরা শুনলাম যা পাচ্ছেন এটাই ইনকাম আলহামদুলিল্লাহ ঠিক আছে আলহামদুলিল্লাহ। সেটার উপরে আপনাকে কি হ্যালো আইনের সাথে যদি কম্পেয়ার করি তাহলে ওইটার উপর আবার ট্যাক্স হ্যাঁ। দিতে হবে হ্যালো সেটা আপনি যে সোর্স থেকে আসুক স্যার কি পরিমাণ যে ঘাম ঝরে আচ্ছা না না আমি এটা ইনকাম তো গতকালকে সবারই আলাদা সবাই করছি। ঘাম ছাড়া তো আর কারো ইনকাম হয় কেউ হয়তো আমি গতকালকে ওই যে শারীরিক ঘাম ঝরিয়ে ইনকাম করে কেউ হয়তো আমার মাথার ব্রেইনের ঘাম ঘাম জড়াই যে এটা এটা কি আপনার আপনি ব্রেনের যে ঘাম কবিতা লিখেন এটা ব্রেইনের ঘাম জড়ায় লিখেন এমনি তো আর আসে না কথা তাই না একটা লাইন লিখতে অনেক সময় দেখা যায় সারা রাত চলে যেতে পারে এরকমও হয় কি জানি স্যার টের পাই নাই তো এটা এরকমই 5 এখন সেকেন্ড স্যার আর 9 রেডিমেড বলতে পারে নাম্বারে 10 নাম্বার আপনার ব্রেইন এমন ভাবে তৈরি হয়েছে এখন একটু আগে 2-3 লাইন কবিতা শুনে দিচ্ছেন চাল কি দিছে না এটাই মনে হইতেছে বাসমতি এই দুলাল
এটা ইন্ডিয়ান বাসমতি। বাসমতি, হ্যাঁ বাসমতি, হ্যাঁ এটা বাসমতি। দূর থেকে দেখেই বোঝা যায় যে এটা বাসমতি না, রিয়েলি লবণ দিছি আমি, এই লবণ দিছি। বাসমতি। ভাবি দূর থেকেই বোঝা গেছে এটা বাসমতি। বাসমতি চাল হলো পাকিস্তানিটা ভালো। পাকিস্তানিটা এখন ইয়া কথা বলতে চাইলে গ্রানে হ্যাঁ না, এটা বাসমতি, ঠিক আছে। এই যে এই রুটিটা তুলে দিন। তুমিও না কাজ করতে পারো না। এই আপনার চাল তো আরেকটু শক্ত থাকতে নিতে আছে। এটার উপরে দিয়ে না, এই জায়গায় রাখেন। এতে ইয়া সরাইতে হবে। জি, ইয়েতে দেন। ওইটা বাকিটা। এখনই দিয়ে। এই আপনি আগুন নিতে দিতেছেন কেন? এটা ওইটা যাবে। ওইটাতে রাখতেছি আর কি। দুইটাতে আগুন দিবে। আগুন ইয়ে করেন না। আগুন তো এটা না সরাইলে আমার দ্বিতীয়টা আমি ইয়া করবো আমার কিসে? কথা শুনেন, আপনি ওটা আগুন বন্ধ করেন। আগুন সরাবেন না, ওটা থাকবে। আমি ওই চুলা আগুন ধরাইতে হবে না। কাপটা কই? আচ্ছা একসাথে মনে হয় দুইটাই দিবেন না কাপটা দেন। ভাবি? একসাথে মনে হয় দুইটাই বসাবে, এই জন্য দুইটাতে আগুন দিচ্ছে। না, একসাথে দুইটা বসাতে পারবে না। একটা চুলা রেডি নাই তো দাদা। এই যে চুলা রেডি করে দিচ্ছে তো আপনাকে। ভাত রেডি করতে হবে না। আপনি এখানে রাখেন। এটার মধ্যে কয়লা দেন একটা। আমার মাথা দিচ্ছে। চুলার ভিতরে কয়লা দিতে হবে। একটা কয়লা দিন। এই যে কাপি। তাহলে এটা নেমে এত নিচে বড় দেন। জিনিস দিয়ে উঠাইতে পারবেন না তো। এটা নিচে দেন। ছোট আরো ছোট। ওই যে এই জায়গা, হ্যাঁ এটা দেন। দুলাল, এটা আপনার রাখতে নাও। রোডের ঠিক সাইডে ঢেকে দাও। ঢেকে দাও। আগুনটা বন্ধ করে দাও। এখন চারপাশে ইয়ে দাও, ওই যে ময়দা গুলছিল ওইটা দাও। না মজা পড়ে না না এখন। এখন ও, মজা ও, sorry, চাল দেন একটু, sorry। স্মোকি হবে হ্যাঁ হ্যাঁ আমি ফার্স্টে চাল খুলো। হ্যাঁ দ্বার খোলো। খুলো। হ্যাঁ ঢাকো। কি দিছিলেন ভাবি আগুনটা হ্যাঁ। বন্ধ করো না। পানি দাও। একটু একটু পানি ছেড়ে দেন। পানি এই যে তুলে দিলেন। পানি ভালো দেন। আগুনটা বন্ধ করে দেন। হয়েছে, দেন। বন্ধ করো, বন্ধ করো। ওই আগুনটা বন্ধ করে দেন, এটা ওটা শিফট করে দেন। চাল ঠান্ডা করতেছেন কেন? আপনি চালটা দিয়ে দেন না। চাল আনেন। চালাইছেন পরে কাজে লাগবে আরেকবার। ঘি আছে তো এটা। অর্ধেক দেন, অর্ধেক। এখন কি দিবেন ঢাকনা সরায় দুলাই। ঢাকনা। ঢাকনাটা নিয়ে আসেন 2 নম্বরটা। এক নম্বরটার দাম জানেন তো? দেন, ঢালেন। এক গ্রামের দাম কত এক নম্বরটা? এটা 2 নাম্বার দাম হলো 1700 টাকা। হ্যাঁ 1 গ্রামের দাম আর আমরা 1 গ্রাম আনছি 150 টাকা 150 টাকা। এটা 8 নাম্বার, 2 নাম্বার না, এটা 8 নাম্বারটা। দেখি আর একটু পরে। একটু সরাই দেন সরাই দেন, হাতে সরাই দেন। না এটা দেন এটা হচ্ছে কৌটার গায়ে যে জাফরান লেখছে, ওইটা লিখতেই 150 টাকা খরচ এটা হয়েছে। দিয়ে দেন এটা দিয়ে দেন না ঠিক না? আর জাফরান তো গোল্ডের সুদাম। এইগুলো দিবেন না বাদাম দিছি। কোনারে দিয়ে দেন বাবু এটা লাগবে না লাগবে ওটা না। লাগবে না, ওটা দিছি। ওটা আবার লাস্টে করে দেব। আরেক দেখছির জন্য রাখেন জি, ওটা রাখছি। আমার কাছে মনে হয় সবচেয়ে কঠিন বিরিয়ানি হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি, হ্যাঁ কাচ্চিটা হচ্ছে। এবং ওই দমের উপরেই কাচ্চির স্বাদ নির্ভর করে। সবচেয়ে ভেজাল কাজ হলে গিয়া সিদ্ধ দম দিবেন। হ্যাঁ ওইটাই দম দেওয়াটা। হ্যাঁ
এই যে দমে রাখাটা, দমের ক্যালকুলেশনটা হচ্ছে আসল। ওইটা ডাইরেক্ট 10 ঘন্টা সময় লাগে। দুলাল গিরবো এমনি দাও। এটা তো লাগবে না। লাগবে লাগবে নিয়ে দাঁড়া খাবে। এটা রাখ। ওইটা বন্ধ করে দিন আগুনটা। কোনটা? এই আগুন। জি ওই যে ভাত আবার কি করতে হবে না? ভাত এই আরেকটা চুলায় করে- করবেন, নতুন চুলায় করবেন না। এইটা তো এই জায়গায় আনবো তো এই আগুনগুলো সরাই ফেলাই। সরান। আগুনগুলো এটাই দিয়ে দেন নাইলে হ্যাঁ ভাই একটু গাড়া কুকু গাইয়া পড়ে যায় হ্যাঁ ওই যে গুড়া আইয়া পড়ে যাবে তুই পুরা পড়ছে না। কিছু দিছে না? আর লাগবে? আর লাগবে না স্যার। একটু লাগবে। একটু অল্প। দুশো মানে সবাই তো ভাবি। আর এক দেড় যাবে তো স্যার। মানে ওইটাই বলতেছি, দুই টাকা হবে তো। ইনশাআল্লাহ। না হইলে স্যার অসুবিধা আছে। এই জায়গার ভিতরে আছে 140 জনের ব্যাপার। বড় ডাক না লাগাও দুলাল ভাই, বড় ডাক না আছে সাদা টুকু লাগে না, এই ডেগু যে কত বড় এখানে খেলা খিদা লাগছে আসতো একটা দিয়ে না, না না আমি আমার লাগে না। আপনি কোন শসাটা কাটছেন ওগুর ভিডিও করেন। আপনি যে শসাটা কাটছেন ওগুর ভিডিও করেন। কিন্তু বড় ওদিকে ওদিকে নেট তুই আজকে ওনারা তো প্লেটটা দিয়ে দিলেন। আমাদের যারা সাধারণ কিন্তু ওরা নলেজ আবুল ভাই প্লেট কাছে নিয়ে নেন। আর রাইস কমায়া দিবা, আর রাইস লাগলে দিবা আমাদের। দাদা কই দাদা। কেন? এটা হচ্ছে সবার রিজেক্ট। সবার রিজেক্ট যদি ভালো থাকে তাহলে ভালো হবে। হ্যাঁ, আর সবার যদি রিজেক্ট খারাপ থাকে কারো কিছু করার নেই। এটা হচ্ছে ডিপেন্ডস অন রিজেক্ট। আপনার রিজেক্ট আসলে আরেকটা দায়িত্ব দিতে হবে। আর একটা হচ্ছে মাস্ক পিপলের রিজেক্ট আল্লাহ সবসময় রিজেক্ট নিয়ে সমস্যা হইতে পারে। আসবে